আসসালামু আলাইকুম। আমি ডক্টর সোহেল রানা। আজ আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো ঠান্ডা কাশি। ঠান্ডা কাশি কিন্তু একটা সিম্পল বিষয়, বা দেখা যায় প্রায় মানুষের ঠান্ডা কাশি কিন্তু লেগেই থাকে। সো এ নিয়ে কিন্তু ঘাবড়ানোর কোনো কারণ নাই। কিন্তু অনেক সময় দেখা যায় ঠান্ডা কাশি একটা মারাত্মক আকার ধারণ করে। কারণ ঠান্ডা কাশি যখন একটা শিশু বা বাচ্চার বেশি পরিমাণ হয়ে যায়, তখন কিন্তু সে বাচ্চা দেখা যায় আস্তে আস্তে সে বাচ্চার শ্বাস নিঃশ্বাস বন্ধ হতে থাকে, এবং সে বাচ্চার খাওয়া দাওয়া ছেড়ে দেয়, এবং সে বাচ্চা আপনার বৃদ্ধিটা ঠিকমতো হয় না। সো আমরা কিভাবে ঘরোয়া পদ্ধতিতে কীভাবে আপনার বাচ্চাকে ঠিক রাখবেন এবং ঠান্ডা বা কাশি হলে কীভাবে তাকে ট্রিটমেন্ট করবে, সে বিষয়টা নিয়ে আজকে আমি কিন্তু আলোচনা করব। তো ফার্স্টে আমরা কিন্তু দেখে থাকি আমাদের পরিবেশটা, আমরা বর্তমানে দেখি যেটা মূলদের কারণ আবহাওয়া। বর্তমানে কিন্তু আবহাওয়ার কারণে বেশিরভাগ শিশু বা বাচ্চার আপনার ঠান্ডা বা জ্বর বা কাশি হচ্ছে। কারণ আমরা আমাদের দেখে থাকি যে সে শীতকাল আর গ্রীষ্মকাল কিন্তু 6 মাস পর পর দেখে থাকি, কিন্তু বর্তমান কিন্তু এমনটা হচ্ছে না। কারণ এখন কিন্তু ঋতু পরিবর্তন বা ঋতু আসা যাওয়া নিয়ে কোনো কিছুই বোঝা যায় না। সেক্ষেত্রে দেখা যায় কারণ ঋতু অনুযায়ী কিন্তু শরীরের রোগ প্রতিরোধের ক্ষমতা তারতম্য বৃদ্ধি পায়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের শরীরে এটা মেনটেন করে চলতে পারছে না, যার জন্য কিন্তু আমাদের বর্তমানে ঠান্ডা কাশি প্রায় দেখা যায় লেগেই থাকে। সো কীভাবে আপনারা আপনার বাচ্চাকে ঠান্ডা বা সর্দি বা কাশি হলে কীভাবে তাকে পরিচর্যা করবেন এবং তাকে কীভাবে তার শরীরটা ভালো ঠিক রাখবেন, সে বিষয়ে কিন্তু আজকে আলোচনা করবো। বাচ্চাদের যেসব কারণে ঠান্ডা লাগে সেটা হলো, যেমন আমরা বাচ্চাদের গোসল করানোর সময় তাদের ক্ষেত্রে আমরা ঠান্ডা পানি ইউজ করি। তো সেই ক্ষেত্রে আমাদের অবশ্যই করণীয় হচ্ছে ঠান্ডা পানির পরিবর্তে কুসুম গরম পানি তাদের গোসল করাতে হবে, এবং তাদের গোসল করার পরে যত দ্রুত সম্ভব তাদের শরীরটা মুছাতে হবে বা তাদের শরীরটা পরিষ্কার করতে হবে। এবং এছাড়া যখন আমাদের সন্তান বা বাচ্চা বাথরুম করে, সেক্ষেত্রে আমরা তাদের ক্ষেত্রে ঠান্ডা পানি ইউজ করি। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে হালকা কুসুম গরম পানি দিয়ে তাকে পরিষ্কারটা রাখতে হবে। তো এছাড়া কিন্তু ধুলাবালি, আপনারা দেখি আমাদের চারপাশে বর্তমানে ধুলাবালির কারণে কিন্তু বেশি পরিমাণ ঠান্ডা লাগে। কারণ ধুলাবালির কারণে যখন ধুলাবালি আপনার নাকের ভিতরে প্রবেশ করে, তখন কিন্তু ওই ধুলাবালি আস্তে আস্তে ইনফেকশন হয়ে ফুসফুসে যায়। তখন দেখা যায় আপনার বেশি পরিমাণ ঠান্ডা কাশির বেশি হয়ে আপনার বাচ্চা নিউমোনিয়াটা হতে পারে। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই বাচ্চাকে যখন আমরা বাইরে থেকে আনবো, অবশ্যই তাকে আগে পরিষ্কার পরিচ্ছন্ন করব, তারপর কিন্তু তাকে রেস্ট নিতে দিব। কারণ বাচ্চাকে অতিরিক্ত ধুলাবালির জন্য কিন্তু আপনার বাচ্চার নিউমোনিয়া হয়ে যেতে পারে। তো ঠান্ডা কাশি কিন্তু বিভিন্ন, এছাড়াও আপনার বাচ্চা যদি আপনি রাত্রে ধরেন আপনার ফ্যান চালায় ঘুমালেন, তো সেক্ষেত্রে কিন্তু বাচ্চা আপনার যে শরীরের যে মেনটেন করার ক্ষমতা, সেই ক্ষমতাটা কিন্তু একটা বাচ্চার থাকে না। তো সেক্ষেত্রে দেখা যায় বাচ্চার কিন্তু ঠান্ডা লেগে যেতে পারে। তো ঠান্ডা লাগার পর আপনার কী করবেন, ঠান্ডা লাগার পরে কিন্তু কিছু ওষুধ রয়েছে, সলিউশন রয়েছে, যেটা আপনি ঘরে বসে খাওয়াতে পারেন। যেমন ঠান্ডার জন্য আপনি বাচ্চাকে খাওয়াতে পারেন, বা কাশির জন্য আপনি বাচ্চাকে খাওয়াতে পারেন অ্যামব্রোক্স, বা সাথে দিতে পারেন ইউলিনিন। এছাড়া যদি বাচ্চার কোনো গ্যাসের প্রবলেম থেকে থাকে, সেক্ষেত্রে বাচ্চাকে ফ্লুকল বা ফ্লাকল খাওয়াতে পারেন। সে এটা কিন্তু এসকার কোম্পানির একটা ওষুধ, এটা কিন্তু খাওয়ালে দেখা গেল বাচ্চা তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারে। এবং যে বাচ্চার ক্ষেত্রে বেশি পরিমাণ ঠান্ডা বা কাশি লাগবে, অবশ্যই তাকে কিন্তু নিকটস্থ ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। কারণ তাকে বুকটা ভালো করে চেক করতে হবে যে তার অন্য কোনো সমস্যা আছে কিনা। ঠান্ডা বা কাশি কিন্তু এক ধরনের না, কারণ জিনিসের যেমন একই জিনিসের যেমন ভিন্ন ভিন্ন দাম রয়েছে, তেমনি ঠান্ডা বা কাশি কিন্তু ভিন্ন ভিন্ন পর্যায়ে হয়ে থাকে। যেমন কারোর সিম্পল দেখা গেলো কারো 2-3 দিন যে আপনার সেরে যায়, অনেকের দেখা যায় 5 থেকে 7 দিন লাগে সারতে, অনেকের দেখা যায় এটা মহামারী আকার ধারণ করে। যখন একটা বাচ্চা 5 থেকে 7 দিন ঠান্ডা বা কাশি বা সর্দিতে ভোগে, তখন দেখা যায় সে বাচ্চা আস্তে আস্তে কিন্তু নিউমোনিয়া শুরু হয়। তো যখন বাচ্চার নিউমোনিয়া শুরু হয়ে যায়, তখন কিন্তু সে বাচ্চা আপনার বেশি পরিমাণ সে রোগে আক্রান্ত হয়ে যাবে, এবং সে বাচ্চা আস্তে আস্তে মৃত্যুর কোলেও কিন্তু ঢলে পড়তে পারে। সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনার বাচ্চাকে যখন আপনি ঘরোয়া পরিস্থিতিতে 2 থেকে 3 দিন তাকে পরিচর্যা করবেন এবং দেখবেন তার সারছে না, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই পরামর্শ হলো আপনি নিকটস্থ কোনো ডাক্তার বা কোনো হাসপাতালে তাকে নিয়ে যেতে হবে, এবং তাকে সেখানে ট্রিটমেন্ট করাতে হবে। এবং বাচ্চা সর্বোপরি একটা দিকে খেয়াল রাখতে হবে বাচ্চার খাওয়া দাওয়ার দিকেও কিন্তু। কারণ যে বাচ্চার ঠান্ডা বা সর্দি বা কাশি হবে, সে বাচ্চার নাক বা আপনার নাক চুলকাবে, এবং সেক্ষেত্রে সে খেতে চাইবে না, এবং তার মুখের একটা অরুচি দেখা দেবে, সেক্ষেত্রে কিন্তু সে খেতে চাইবে না। সেক্ষেত্রে বাচ্চায় কিন্তু অবশ্যই ভিটামিন সি যুক্ত খাবারটা খেতে দিতে হবে, এবং ভিটামিন সি যুক্ত খাবারের সাথে সাথে আপনি খেতে দিতে পারেন বিভিন্ন শর্করা জাতীয় খাদ্য। সেক্ষেত্রে দেখা যায় বাচ্চার শরীরের পুষ্টি গুণাগুণটা বৃদ্ধি
সলিড থাকবে এবং ঠিক থাকবে। সো আপনার বাচ্চার শরীর কিন্তু আপনার ঠিক থাকবে। এছাড়া কিন্তু আপনি বাচ্চাকে অবশ্যই একটা দিকে আপনাকে বিশেষ নজর দিতে হবে, সেটা হলো বাচ্চার আবহাওয়া বা চারপাশ পরিবেশটা। বাচ্চার কিন্তু আপনি যে পরিবেশ থাকেন বাচ্চাকে অবশ্যই সে পরিবেশটাকে দূরে রাখতে হবে, কারণ একটা প্রাপ্তবয়স্ক মানুষের আপনার শরীরের মেন্টালিটি বা তার বা আবহাওয়ার যে তারতম্য ঠিক রাখার ক্ষমতা সে একটা বাচ্চার কিন্তু সেটা থাকে না। অবশ্যই সেক্ষেত্রে আমাদের বাচ্চাকে একটা উষ্ণ আবহাওয়ার স্থানে তাকে রাখতে হবে এবং তাকে সেখানে পরিচর্যাটা করতে হবে। সেক্ষেত্রে বাচ্চা কিন্তু তাড়াতাড়ি সুস্থ হওয়ার সম্ভাবনা থাকে।